হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং বন্ধুরা। আজকের খবরটা হইল গিয়া গাড়ি তো 16 তারিখ দেওয়ার কথা আসলো গিয়া, কিন্তু এখন তো 16 তারিখ থেকে ক্যান্সেল হইয়া মোটামুটি এখন 22-23 তারিখের মধ্যে গেছে গিয়া। কারণ গতকালকে যেভাবে বৃষ্টি দিছে আর এইভাবে যদি বৃষ্টি আরও দেয় তাইলে মোটামুটি এখন আর খাওয়া যান না কিন্তু হইব। এখন কীভাবে বৃষ্টি চলে, রাস্তার কাজ কীরকম চলে, ভিডিওটা দেখাই আর আপনারা দেখতে থাকো। আর নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর যারা যারা সাবস্ক্রাইব করছো তারারে অনেক ধন্যবাদ। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যে ভিডিওটা দেখাই এটা আমরা ডিমা হাসাও ডিস্ট্রিক্টের মধ্যে কীভাবে বৃষ্টিটা বর্তমানে বৃষ্টিটা হয়েছে। এই বৃষ্টির কারণে গিয়া আমরা ট্রেনটা 16 তারিখে দেওয়ার কথা আসলো, এখন এটা ক্যান্সেল হইয়া মোটামুটি এখন 20-22 তারিখের মধ্যে গেছে গিয়া। আপনারা দেখতে পারো বন্ধুরা কীভাবে কাজ চলে আর কীভাবে কাজ বৃষ্টির মধ্যেও কাজ চলে। এদিকে বর্তমানে জালি টালি লাগানি চলে, এদিকে রাস্তাটার হালত কীরকম আছে, কীরকম কাজ চলে। এখন বর্তমানে খুব বৃষ্টি দিতে আছে, এইদিকে বৃষ্টি হইতেও আছে। আর জানি না যদি এরকম বৃষ্টি যদি আরও হয় তাইলে 22-23 তারিখও ট্রেন খুলবো কি না তাও নিয়ে সম্ভাবনা। কিন্তু তবে যেভাবে কাজ চলে আর এভাবে যদি কাজ চলিয়া যায় মোটামুটি অতদিন ক্লিয়ার হয়ে গেল, মানে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছিলো, কোনো সমস্যা আসলো না। এখন বর্তমানকার বৃষ্টির যে হালতটা, এরকম বৃষ্টি যদি আরও 4-5 দিন দেওয়ার কথা আছে, যদি আরও 4-5 দিন এরকম বৃষ্টি দেয় তাইলে মোটামুটি এখন 20-22 তারিখ থেকে হয়তো আবার ক্যান্সেল হয়ে আরও সামনে যে যাইতে পারে। কারণ ডিমা হাসাও যেহেতু বৃষ্টি হইব আবার, এখান তো আর কেউ কইছে না। কারণ বৃষ্টিটা না হইতো যদি তাইলে আমার রাস্তাটা ক্লিয়ার হয়ে গেছিলো, কিন্তু এখন দেখতে পারবো রাস্তার হালতটা কীরকম হয়েছে আর কীরকম বর্তমানে বৃষ্টিটা চলে। আজকেও যদি বৃষ্টি এরকম হয় তাইলে কি হইব এখনও ঠিক করা যান না। এখনও তো খবর আছে যে আরও 4-5 দিন বৃষ্টিটা হইব। যদি আরও 4-5 দিন বৃষ্টিটা হয় তাইলে তো আর কবে যে ট্রেনটা দিব এটা তো আর ঠিক করা যান না। কারণ খুব আশা আসলো যে 16 তারিখে ট্রেনটা চললো, অনেক আশা করি ট্রায়ালও ইঞ্জিনও চলছে প্লাস মালগাড়িও চলছে, কিন্তু চললেও কোনো লাভ হইল না। কারণ আবার যেইভাবে বৃষ্টিটা শুরু হয়েছে এখন আর তো করার কিছু নাই। এখন যতদিন না বৃষ্টি কমবো ততদিন তো আর কিছু বোঝা যান না যে কবে গাড়িটা যে খুলবো। বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকিও, পুরো ভিডিওটা দেখলে দেখতে পারবা কীভাবে কাজ চলে আর কই কাজ চলে আর কীভাবে রাস্তাটার কাজ বর্তমানে আর কতটুকু কাজ কমপ্লিট হয়েছিল সব আপনারা দেখতে পারবা আগে দিয়া। মোটামুটি ভিডিওটা পুরো দেখতে থাকিও, দেখতে থাকলে বুঝতে পারবা। আর যারা যারা বন্ধুরা চ্যানেলটা নতুন আসো তারা সাবস্ক্রাইব করিয়া আমার লগে থাকিও। আর যারা সাবস্ক্রাইব করছো তারারে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার লাগিয়া। বর্তমানে বৃষ্টির হালতটা যেভাবে চলে আশা করা যায় যে বৃষ্টিটা যাতে না হোক। বৃষ্টিটা না হইলে তো মোটামুটি ভালো আসলো, কারণ সবরও অসুবিধা হওয়ার। কারণ এখন বর্তমানে শিলচর থেকে হাফলং যাইতে লাগে, হাফলং থেকে আবার লালটিং যাইতে লাগে, লালটিং থেকে এরপরে গুয়াহাটি যাইতে লাগে। আর এদিকে মেঘালয়ের রোডটাও খুব খারাপ, হওয়ার কারণে এদিকেও মানুষের বহুত প্রবলেম করার আর কিছু নাই। সেও তো এটা জবরদস্তি আটকাইতে পারতো না।